তুমি আমার না পাওয়া শূন্যতা। তোমাকে প্রথম দেখেছিলাম এক বিকালের নরম রোদে। চারপাশে কাশফুল দুলছিল, বাতাসে ছিল অদ্ভুত এক শান্ত গন্ধ। তুমি হেসেছিলে খুবই স্বাভাবিকভাবে, আর আমি সেই হাসির ভেতরেই খুঁজে পেয়েছিলাম নিজের অচেনা এক পৃথিবী। সেদিনই বুঝেছিলাম আমার মনটা আর আমার নেই, তোমার চোখের গভীরে কোথাও হারিয়ে গেছে। আমাদের কথাবার্তা খুব সাধারণ ছিল, পড়াশোনা, স্বপ্ন, ভবিষ্যৎ। তবুও প্রতিটি শব্দে আমি খুঁজে পেতাম আলাদা মানে। তুমি হয়তো আমাকে বন্ধু ভাবতেই, কিন্তু আমি ধীরে ধীরে তোমার প্রতিটি অভ্যাসে ভালোবাসা খুঁজে নিতে শিখে গেছিলাম। তোমার রাগ, তোমার অভিমান, এমনকি চুপ করে থাকা, সবকিছুই আমার কাছে প্রিয় হয়ে উঠেছিল। অনেকবার ভেবেছি বলবো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সাহস হয়নি। ভয় ছিল যদি তোমাকে হারিয়ে ফেলি। তাই নিজের অনুভূতিগুলো বুকের ভেতরে চেপে রেখেছিলাম। তুমি অন্য কারো হাত ধরলে আমি দূর থেকে শুধু হাসার অভিনয় করলাম। ভেতরে ভেতরে একটা ঝড় বইছিল, অথচ বাইরে আমি শান্ত। তোমার বিয়ের কার্ড যখন হাতে পেলাম, তখনই বুঝলাম আমার স্বপ্নগুলো সত্যিই শেষ হয়ে গেছে। সেদিন আকাশটাও খুব মেঘলা ছিল, মনে হচ্ছিল প্রকৃতিও যেন আমার সঙ্গে কাঁদছে। কিন্তু আমি কাউকে কিছু বুঝতে দেয়নি। সবাইকে বলছি আমি খুব খুশি, অথচ আমার ভেতরের শূন্যতা তখন ক্রমেই বড় হচ্ছিল। আজ অনেক বছর কেটে গেছে, তুমি হয়তো সুখে আছো, নিজের সংসারে ব্যস্ত, আর আমি এখনো মাঝে মধ্যে সেই বিকালের কথা ভাবি। কাশফুলের দোলায় তোমার হাসি ভেসে ওঠে। বুঝি কিছু মানুষ জীবনে আসে পূর্ণতা দিতে নয়, বরং অপূর্ণতার গভীরতা শেখাতে। তুমি আমার না পাওয়া স্বপ্ন, না পাওয়া ভালোবাসা। তুমি আমার জীবনের সেই অধ্যায় যা শেষ হলেও মুছে যায় না। তোমাকে না পাওয়ার এই শূন্যতাই হয়তো আমাকে মানুষ করেছে, শক্ত করেছে। তবু সত্যি বলতে, ভিড়ের মাঝে কখনো কখনো খুব একা লাগে, কারণ তুমি নেই। আর সেই না থাকাটাই আমার চিরকালের শূন্যতা।